হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু রেডি গেট সেট গো। আজকে একটা জন্মদিনের দাওয়াত খেতে যাব, তাই রেডি হয়ে তড়িঘড়ি করে বের হয়ে গেলাম। এই তো আমি আজকে দাওয়াত খেতে যাচ্ছি রেইন ফরেস্ট ক্যাফে মোহাম্মদপুরে, যা আমার ক্যাম্পাস থেকে খুব বেশি একটা দূরে নয়। তাই বের হয়ে গেলাম ক্যাফে রেইন ফরেস্টের উদ্দেশ্যে। রাস্তায় বের হয়ে দেখি আজকে প্রচণ্ড বৃষ্টি ছিল, কাদাও ছিল। সাদা জুতো পরতে বিপদে পড়ে গেলাম। এই তো বাসে উঠে গেলাম। এবারে আমি গিয়ে মোহাম্মদপুর যাব। তবে রাস্তায় প্রচণ্ড ট্রাফিক থাকায় আমি এক সময় পরে নেমে গেলাম এবং হাঁটা শুরু করলাম রেইন ফরেস্টের উদ্দেশ্যে। তবে বার্থডে যার, তাকে তো একটা গিফট করতেই হয়, আর আমার কাছে বইয়ের থেকে ভালো গিফট কখনোই হয় না। তাই একটা বই বেছে, হুমায়ুন আহমেদের একটা বই, সেই বইটি আমি র্যাপিংয়ের জন্য দিয়ে দিলাম। এবং গিফট তো করতেই হয়, খালি হাতে তো আর জন্মদিনের দাওয়াত খাওয়া যায় না, তাই না? এই তো র্যাপিং শেষে এবার আমাকে প্যাক করে দিয়ে দিল। চলে এলাম ক্যাফে রেইন ফরেস্টে। একটু মিররে দেখিয়ে নিই, এটা হচ্ছে ওয়েলকাম প্লেস। এবারে আমাদের যেহেতু খুব কাছের একটা ফ্রেন্ডের বার্থডে, সো আমরা এবারে নিজেরাই ডেকোরেট করছি। ক্যাফে রেইন ফরেস্টে তাদের নিজস্ব একটি জায়গা আছে, সেখানে ডেকোরেট করে নিজেদের মতো করে সাজিয়ে বার্থডে সেলিব্রেট করা যায়। এই দেখুন আমি কত কাজ করছি যার বার্থডে তার জন্য। সো আই হোপ সে খুশি হবে। ডেকোরেশন শেষে আমি এবার ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আসলাম, কারণ একটু পরেই বার্থডের কেক কাটা হবে বা সেলিব্রেশন শুরু হবে। ওয়াশরুমের ব্যবস্থা খুবই ভালো ছিল, আর মিরর যেখানে থাকে সেখানে তো একটু শো অফ চলে, তাই না? এই আর কি। এবার ক্যাফে রেইন ফরেস্টকে একটু দেখাচ্ছি। ক্যাফে রেইন ফরেস্টের ডেকোরেশন খুবই সুন্দর, অন্তত একটি ছাদের ওপরে খুব ভালো লাগলো। ছাদের ওপরে ছিমছাম পরিবেশ এবং খুব সুন্দর ডেকোরেশন, এবং তার পাশাপাশি খুব মন খুলে আড্ডা দেওয়ার মতো একটি জায়গা। ক্যাফে রেইন ফরেস্ট যথেষ্ট সুন্দর একটি জায়গা, তার পাশাপাশি তাদের ফুডের কোয়ালিটিও যথেষ্ট ভালো। শুধু তাই নয়, ক্যাফে রেইন ফরেস্টে খুব সুন্দর বসার জায়গার পাশাপাশি সেখানে রয়েছে ছবি তোলার খুব সুন্দর সুন্দর জায়গা। এই তো এক নজর দেখে নিন ক্যাফে রেইন ফরেস্টের ভিউ। আমরা যেহেতু বাইরে ছিলাম, অর্থাৎ ছাদে, তাই প্রচণ্ড গরম ছিল, তাই আমি প্রচণ্ড ঘামছিলাম। তবে তাদের ওপরে বসার ব্যবস্থা আছে, সেখানে এসি সিস্টেম করা। যদিও আমাদের ডেকোরেশন প্রায় অলমোস্ট শেষের পথে, এবার ডেকোরেশন শেষ। এবারে একটু আপার ভিউটা আমি দেখিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর একটি জায়গায় ছোট্ট করে পুকুরে মাছ রাখা, যা দেখতে খুব ভালো লাগছিল। এবারে বার্থডে কেক চলে আসলো। আমরা বার্থডে কেকের সাইডে একটু ডেকোরেশন করছি, একটু পরে বার্থডে কেক কাটা হবে। এই তো বার্থডে কেক। খুব স্পেশাল কারো বার্থডে ছিল আমার ফ্রেন্ডের, তাই আর কি খুব স্পেশাল করে সব কিছুই সাজানো, এবং তার 20 বছর হয়েছিল। বার্থডে সেলিব্রেশন শেষ। এবারে আমরা খাওয়ার জন্য বসলাম, এবং খাবারের কোয়ালিটি মোটামুটি খুব ভালো ছিল, রেকমেন্ড করার মতো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসায় তো ফিরতে হবে, অনেক রাত হয়ে গেল। বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম এবং আস্তে আস্তে বাসায় চলে এলাম। এভাবেই শেষ হয়ে গেল আজকের ফার্স্ট ব্লগ। তো এরকম আরও ফুড রিভিউ এবং ট্রাভেল ব্লগ দেখতে এই পেজ এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Goodbye for today. See you in the next vlog. Thanks for watching.